স্কিন কেয়ার রুটিনে নাইট ক্রিম কিন্তু একটি মাস্ট হ্যাভ আইটেম। স্পেশালি এমন একটি নাইট ক্রিম যদি ইউজ করা যায় যেটা নট অনলি স্কিনকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করছে, পাশাপাশি যদি গ্লাস স্কিন করে তাহলে কেমন হয়, যাতে 5 জনের মধ্যে দাঁড়িয়ে থাকলে আপনার স্কিনটাকে আলাদাভাবে আইডেন্টিফাই করা যায়। অ্যান্ড রাত্রিকালীন যে স্কিন কেয়ারটা আছে সেটি কিন্তু সবচেয়ে বেশি আমাদের স্কিনে থাকার সময় পায়। সো ওভারনাইট এগুলো কাজ করে কিন্তু ভেতর থেকে আপনার স্কিনকে হোয়াইটেনিং করছে, ব্রাইটেনিং করছে, অ্যান্ড স্কিনের যে আদার ইমপারফেকশনস বা প্রবলেমগুলো আছে সেগুলো কিন্তু ইজিলি রিমুভ করে দিতে হেল্প করছে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের রেলুমিন্স স্কিন কেয়ার পার্লার অ্যান্ড লেজার অ্যাস্থেটিক সেন্টার থেকে। অ্যান্ড আজকে আমি চলে এসেছি আমাদের কলাবাগান নর্থ ধানমন্ডি ব্রাঞ্চে। অ্যান্ড এই মুহূর্তে আমার হাতে রয়েছে আমাদের নিজস্ব ব্র্যান্ড রেলুমিন্সের অ্যাডভান্সড হোয়াইটের ইন্টেন্সিভ রিপেয়ার ক্রিম, যেটি কি PM ক্রিম নামে পরিচিত। এটি কিন্তু একটি হাইলি অ্যাক্টিভ নাইট ক্রিম। সো এখানে 50 ml এর ক্রিম আপনারা পেয়ে যাচ্ছেন, যেটি মেড ইন ইউএস এর প্রোডাক্ট। ইজিলি এটা 1 to 2 months আপনারা ইউজ করতে পারছেন। সো আমাদের রেলুমিন্সের যে PM অ্যাডভান্সড হোয়াইট ইন্টেন্সিভ রিপেয়ার ক্রিমটি আছে, নাম শুনে বুঝতে পারছেন এটি আপনাদের যাদের স্কিন অলরেডি প্রচুর পরিমাণে ড্যামেজ হয়ে গেছে, স্কিনের ডেড সেল লেয়ার পড়ে গেছে, স্কিনটা রাফ হয়ে গেছে অথবা ড্রাই হয়ে গেছে, অথবা যে কোনো কারণে স্কিন যদি ড্যামেজ হয়ে থাকে সেগুলোকে ভিতর থেকে রিপেয়ারিং করার মাধ্যমে, হিলিং করার মাধ্যমে কিন্তু হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা ইফেক্ট পেতে হেল্প করছে। সো হাইলি অ্যাক্টিভ এই নাইট ক্রিমটি আপনার স্কিনকে প্লাম্প আপ করছে, স্কিনকে লাইটেনিং করছে, অ্যান্ড স্কিনকে ফার্মিং ইফেক্ট দিচ্ছে। এখানে ক্রিস্টালাইড অ্যাড করা আছে, যেটি আপনাকে গ্লাস স্কিন পেতে হেল্প করছে। পাশাপাশি আমাদের এই নাইট ক্রিম কিন্তু আপনার স্কিনের টেক্সচারটাকে ইমপ্রুভ করছে, স্কিনটাকে সফট করছে। ফাইন লাইনস এন্ড রিঙ্কেলস এর প্রবলেম যাদের আছে সেটি রিমুভ করে কিন্তু একটি এন্টি এজিং টান ইয়াঙ্গার লুকিং ফার্মার স্কিন পেতে কিন্তু হেল্প করছে। পাশাপাশি এটি আপনার স্কিনকে রিপ্লেনিশ করবে, নারিশিং করবে, এবং আপনার স্কিনের যে সারফেস ময়শ্চারাইজার ব্যারিয়ার আছে তাকে কিন্তু প্রোটেক্ট করছে, তাকে মজবুত করছে। সো দিস ইন্টেন্সিভ রিপেয়ার ক্রিম আপনার স্কিনের যাবতীয় ড্যামেজগুলোকে রিমুভ করে দিয়ে আপনার স্কিনটাকে রিস্টোর করছে, রিপেয়ার করছে, রিজেনারেট করছে, নতুন করে সেল তৈরি হতে, এবং স্পেশালি কাজগুলো কিন্তু প্রত্যেকটা ঘুমের মধ্যে করছে এবং আপনাকে একটা ওভারঅল হেলদি ইভেন গ্লো স্কিন পেতে হেল্প করছে ওভারনাইট। সো ছেলে মেয়ে উভয়ে আপনারা যারা স্কিন কেয়ারে একটি চমৎকার নাইট ক্রিম রাখতে চাচ্ছেন, যেটি ইউজের মাধ্যমে যাবতীয় ড্যামেজ রিপেয়ার করে আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং গ্লাস স্কিন একটা ইফেক্ট দিতে চাচ্ছেন, নিঃসন্দেহে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারছেন রেলুমিন্স অ্যাডভান্সড হোয়াইটের ইন্টেন্সিভ রিপেয়ার হাইলি অ্যাক্টিভ এই নাইট ক্রিমটি।